হ্যালো এভরিওয়ান, তো আজকের আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটা আমি আরও একবার দেখিয়েছিলাম, তো একটা দিদি কমেন্ট করেছিল আমাকে আর একবার দেখাতে, তাই সেই দিদিটার জন্য আরেকবার রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে নুন, হলুদ আর সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবারে মাছটার মধ্যে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে ওই পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। আচ্ছা, তোমরা চাইলে ইলিশ মাছ না দিয়েও অন্য কোনো মাছেও দিতে পারো, অন্য কোনো মাছেও এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভালো লাগবে। তো ভালো করে মাখানোর পর এইবারে তাওয়ার মধ্যে একটা কলা পাতা দিয়ে অন্য একটা কলা পাতায় ভালো করে সর্ষের তেল মাখিয়ে সেই কলা পাতাটার মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দিতে হবে। আর উপর দিয়ে ওই যে মাছের মাখানো যে গ্রেভিটা ওইটাও উপর দিয়ে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো রেখে দিতে হবে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়াম রাখবে, হাই ফ্লেমে একদমই করবে না, মিডিয়ামেই 20 মিনিটের মতো রাখবে। দিয়ে দেখবে 20 মিনিট পরে ঢাকনাটা খুলে যে ভালো করে ফুটে উঠেছে, সিদ্ধ হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই সময় মাছটা নামিয়ে তার অপর পিঠটা মানে পেছনের দিকটাও ভালো করে তোমাদের ওই 20 মিনিটের মতোই রেখে রান্না করে নিতে হবে। আচ্ছা, এরপর রান্না হয়ে যাওয়ার পর ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে নেবে, যেটা এখানে দেখানো হয়নি, দিলে খুবই ভালো লাগবে।